হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের সকালটা সানি, রাইট? সো এখন প্ল্যান হচ্ছে আজকের ব্লগটা বাইরে করার। তো এটা ঠিক করবো, দেখতেই পাইতেছেন ডিসপ্লে হয়ে গেছে, সব চেঞ্জ করবো। খুব এক্সাইটেড। এখন আমি যারা আমার স্কুলের সামনে আছে, তার স্কুলের সামনে আছে, তার নিয়ে তারপর যেমন তার কিছু কেনাকাটা আছে, আমার ফোনটা রিপেয়ার করতে হবে। সো লেটস স্টার্ট দ্য ডে। সো বেসিক্যালি এখন আমি আছি কসাইবাড়ি রেলগেট। এখান থেকে জসিমউদ্দিন, তারপর যেখানে টঙ্গী যাবো, তারপর হচ্ছে রাজলক্ষ্মী যাবো। সো দ্য ফ্যাক্ট ইজ, ঈদের গ্রামের বাড়ি যাওয়া হচ্ছে। ফুললি ব্লগটা আরও এন্টারটেইনিং হবে, এন্টারটেইনমেন্ট ভরা থাকবে। সো আগে যে ট্রলি ব্যাগটা ছিল, বাড়িতে যাওয়ার জন্য ট্রলি ব্যাগ অবশ্যই লাগে কাপড় চাপড় নেওয়ার জন্য, তো সেটা চড়ে নিয়ে গেছে। তো বেসিক্যালি এখন নতুন একটা কিনতে যাওয়া হয়েছে। ডিসপ্লে আনা হয়েছে, এখন ডিসপ্লে লাগাবো। সকলে বেশিক্ষণ লাগবে না, ফিলিং সো হ্যাপি। লিটারালি গাইস, যতক্ষণ ফোনটা হাতে ছিল না ততক্ষণ পর্যন্ত নিজের এটিএম লাগছে। ফোন ছাড়া কেমন জানো। আবার সেই ফোন হাতে পাবো নতুন করে, সো এক্সাইটিং। দেখতে পাইতেছেন হোয়াটসঅ্যাপ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গুড মর্নিং। সানি একটা ডে, ব্লগ নাম্বার 4। গতকালকে গেছিলাম ফোন রিপেয়ার করতে, সেখানে হয় নাই, মানে করতে পারে নাই, ডিসপ্লে পায় নাই। সো আজকে বললো যাইতে, তো এখন আমি রেডি। সো রেডি হয়ে এখন যাব দোকানে। বাট দোকানে যাওয়ার আগে একটা ফোন দিয়ে নি যে হয়েছে কিনা। গাইস, সে ফোন ধরলই না, বাট আমি যাব, কারণ একটা দিন ফোন ছাড়া কেমন নিজের এতিম লাগছে, কেমন যেন লাগে, কি জানি না, কি জানি না। সো আমি যাবই, যাই দেখি কি হয়েছে, ফোন কেন ধরতেছে। Assalamu alaikum everyone from Dhaka to Taiwan. How are you doing? I'm not annoying. Hopefully you are doing good. I'm definitely not rude. East or West and I am the best. So কিছুদিন আমার ব্লগটা অফ থাকবে, কারণ হচ্ছে সামনে ফার্স্ট টাইম এক্সাম শুরু হওয়ার পর বুঝলেন তো, ইউনিভার্সিটিতে ফার্স্ট টাইম, মিড টার্ম, কুইজ টেস্ট, অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন, মানে আপনি ফ্রি থাকবেন।
সো এই লাইফে এক্সাম দিতে দিতেই শেষ লাইফ। তো এই এক্সামের পর আবার ব্লগ শুরু করবো। তো আপাতত কিছুদিন অফ থাকবে, সপ্তাহখানেক, 1 সপ্তাহের মতো অফ থাকবে। তারপরে শেষ হলে, এক্সাম শেষ হলে তারা আবার শুরু করবো। সো নেক্সট ব্লগ আসতেছে, হোপফুলি কোনো শপিং মার্কেটে যাব, ওখানে গিয়ে ব্লগ করবো। সামনে ওয়ার্ল্ড কাপ, তো ওয়ার্ল্ড কাপ নিয়ে ব্লগ করবো। নানা টপিক আছে আমার। সো অনেক ভালো লাগবে, আই থিঙ্ক আপনারা অনেক এনজয় করবেন। প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল, থামস আপ অ্যান্ড কমেন্ট below how is it and share to your friends and family. সাবস্ক্রাইব করেন প্লিজ, সাবস্ক্রাইবার নাই, সাবস্ক্রাইবার না হলে করে মজা আছে, সাবস্ক্রাইবার না হলে করে মজা আছে, সাবস্ক্রাইবার না হলে করে মজা আছে। সাবস্ক্রাইবার হবে, কমেন্ট হবে, জোস, এই হ্যান ত্যান, হেটার্স থাকবে, সব কিছু থাকবে। সো এখন দোকানের সামনে জিজ্ঞেস করবো ভাইনি কই, কোন ইঞ্জিনিয়ারিং ক্লাসটা মনে আসে। লিটারলি গাইস 4 দিন পর ফোন হাতে পেয়েছি, 4 দিন ফোন রিপেয়ার করতে যে কি প্যারা গেছে। ফাইনালি ওয়েলকাম ব্যাক। সো বেসিক্যালি গাইস এখন আমি বাসায় আসছি। সো দেখতেই পাইতেছেন আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, একটু আগে বৃষ্টি হয়েছে। So it's time to wrap up the vlog. If you like this vlog, then please give it thumbs up, subscribe must, and please comment below how is it. রোমান রাজা রুদ্র ভাই কমেন্ট করছিল যে বাসায় কেন ব্লগ করে। আসলে বেসিক্যালি ব্লগটা বাসায় করা হয় কারণ হচ্ছে আমার সকালবেলা ভার্সিটি থাকে, ভার্সিটি শেষ হয় 2:30 থেকে 3টার মধ্যে, বাসায় আসতে আসতে 4টা 4:30 বাজে। তো খুবই কম টাইম পাওয়া যায়, 4:30 থেকে 4টা পর্যন্ত আবার টিউশন থাকে, তখন বিকেলে শেষ করতে হয়। সো দেখা গেছে বেসিক্যালি বাইরে যাওয়ার আর সময় হয় না, আর ব্লগটা বেসিক্যালি বাইরে করতে গেলে অনেক টাইম নিয়ে করতে হয়। সো দেখা গেছে ওটা করা হয় না, দ্যাটস আমি বাসায় করি। সো যতক্ষণ না পর্যন্ত ব্যাক করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রামাদান মুবারক। আল্লাহ।